ভৌগোলিক সীমারেখা ভুলে একই ভাষা ও সংস্কৃতির টানে দুই বাংলার মানুষ সমবেত হন দিনাজপুরের হিলি সীমান্তে শূন্যরেখায় তারা একই মঞ্চে গাইলেন বাংলার জয়গান আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন ও অস্থায়ী বেদিতে বাংলাদেশ ও ভারত থেকে আগত অতিথিরা যৌথভাবে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি সম্মান জানান পরে আয়োজন করা হয় আলোচনা সভা কবিতাবৃত্তি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের বেনাপোল চেকপোস্টের নোমান্স ল্যান্ডে অস্থায়ী শহীদ মিনারে দুই বাংলার পক্ষ থেকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয় এরপর মিষ্টি বিতরণ আর গানে গানে মেতে থাকেন দুই বাংলার বাসিন্দারা শোনান সৌহার্দ্য ও সম্প্রীতির কথা রত্ন একুশে টেলিভিশন